তো গাইজ আমার কম্পিউটারের মাদারবোর্ড খারাপ হয়ে গেছিল বলে আমি তোমাদের বলেছিলাম এমন একটা মাদারবোর্ড কিনে এনে আমার কম্পিউটারটা সারিয়ে দেখাবো যেটার মধ্যে দামি মাদারবোর্ডের মতোই ফিচার্স থাকবে। তাই একটা কম্পিউটার শপ থেকে আমি একটা মাদারবোর্ড আর একটা এসএমপিএস কিনে আনলাম। তো চলো এই খারাপ মাদারবোর্ডটাকেও চেঞ্জ করব, আর এই এসএমপিএসটাও একটু প্রবলেম করছিল, তাই জন্য এটাকেও চেঞ্জ করব। তো এটা হচ্ছে 450 ওয়াটের ফ্রন্টেকের এসএমপিএস, আর এটা হচ্ছে আমাদের ইভিএম এর মাদারবোর্ড যেটার মধ্যে তোমরা 3 বছরের ওয়ারেন্টিও পেয়ে যাবে। তো বক্স ওপেন করতেই প্রথমেই দেখতে পাচ্ছ এখানে দেওয়া হয়েছে একটা কেবিল, আর রয়েছে ব্যাক প্যানেলের এই প্লেটটা, আর বোর্ডের ড্রাইভার ইনস্টল করার জন্য রয়েছে একটা ক্যাসেট। তো এই মাদারবোর্ডটার মধ্যে বেস্ট যে দুটো ফিচার তার মধ্যে একটা হচ্ছে এনভিএমবি স্লট, আর একটা হচ্ছে 3.21 জেনের টাইপ এ কানেক্টর। আর এই ফিচার্স দুটো আমরা শুধুমাত্র দামি মাদারবোর্ডেই দেখতে পাই। তো চলো এবার এই সবকিছুকে অ্যাসেম্বল করে কম্পিউটারটা স্টার্ট করা যাক। আর এই ভিডিওটাই যদি 300টা লাইক তোমরা কমপ্লিট করে দিতে পারো তাহলে নেক্সট ভিডিওয়ে আমি আমার পুরোনো ক্যাবিনেটটাকে মডিফাই করে আরজিবি ক্যাবিনেট বানিয়ে দেখাবো।